আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দরবন ফার্মের পক্ষ থেকে আমি এমডি মুসাইদ ইসলাম, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি পাওয়ার টিলার, 7 হর্স পাওয়ার টিলার, শক্তিশালী ইঞ্জিন, যেটার মাধ্যমে আপনি খুব সহজে আপনার সকল প্রকার জমি চাষ সহ আপনি এটা দিয়ে আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তো এটা এতটাই শক্তিশালী একটি ইঞ্জিন, আপনি আসলে না দেখলেই কল্পনা করতে পারবেন না। এটা এরকম একটি বক্সে থাকবে। এই বক্সটা আমরা আগের থেকেই লকগুলো ছাড়িয়ে নিয়েছি, কারণ লকগুলো ছাড়াতে একটু কষ্ট হয়। এর জন্য এটার টোটালি বক্স সহ ওজন আছে হচ্ছে আপনার 80 কেজি, আর মেশিনটার ওয়েট আছে হচ্ছে আপনার 65 কেজি। 15 কেজি এই বক্সটার যে কাঠ, এই কাঠটার ওজন আছে। তো এর সাথে আপনি যে মেশিনারির যে পার্টসগুলো, ইকুইপমেন্টগুলো পাচ্ছেন, তার ভিতরে প্রথমত আমরা যেটা পাবো সেটা হচ্ছে চাকা। দেখেন এখানে খুব টিউব একটি চাকা ব্যবহার করা হয়েছে, যেটা খুব গর্জিয়াস এবং খুব হার্ডি এবং খুব শক্তিশালী। দেখেন এর যে বিটগুলা, খুব উন্নত প্রকার একটা বিট ব্যবহার করা হয়েছে, যেটা আপনি যে কোনো জায়গায় আপনি ইজিলিভাবে ইউজ করতে পারবেন। আমরা চাকাগুলোকে সাইডে রাখি। তো মেশিনের পুরো বিস্তারিত আপনি এই দুইটা বই থাকবে এর ভিতরে, আপনি এই বইতে পেয়ে যাবেন। আমরা এক এক করে আস্তে আস্তে মেশিনের ইকুইপমেন্টগুলো নামিয়ে ফেলি, তাহলে আমরা মেশিনটাই বের করে দেখি আসলে মেশিনটাই মানে কীরকম মাধুর্য একটি মেশিন। সবই গার্ড। এটা হচ্ছে আপনার ধরার যে হ্যান্ডেলগুলো, এটা হচ্ছে আপনার ক্লাস, মানে এখান থেকে আপনি জোর কম বেশি করতে পারবেন। এখান থেকেও আপনি কম বেশির জন্য ব্যবহার করতে পারবেন। তো মেশিনটা যেহেতু আসলে অনেকটা ভারী একটি মেশিন, এর জন্য আমরা এটা আরেকজনের হেল্প নিতে হবে, তাছাড়া বের করা পসিবল না। দেখি আমরা একটু মেশিনটা বের করে ফেলাই। ওই পাশে এসে নি। এটা হচ্ছে আমাদের মেশিন। তো আমরা মেশিন নিয়ে কথা বলার আগে আমরা দেখি এর ভিতরে আর কি কি থাকতেছে। এটা হচ্ছে আপনার পিছনের যে চাকাটা, এটা হচ্ছে আপনার পিছনের চাকা। এরপরেই আপনার যে ফালগুলো আছে, এই ফালগুলোকে সেট হবে। এটা হচ্ছে 32 ফাল, 32টা ফাল আপনি এখানে ব্যবহার করতে পারবেন। আর এখানে মূলত আপনার সমস্ত নাট এবং এর সব ইকুইপ যত কিছু যা প্রয়োজন এই বক্সে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফাল। এই ফালগুলো আপনি একটা সেট পাবেন পুরো
32টা ফাল পাবেন। এই মেশিনের সাথে আপনি 32টা ফাল ব্যবহার করতে পারবেন। একটা মেশিনের ভিতরে আপনি অনেক কিছুই পাচ্ছেন। মেশিনটা সেট আপ করার জন্য আসলে আপনার প্রচুর জিনিস, যা সকল জিনিস এখানে দেওয়া আছে। এই বক্সটার ভিতর থেকে মনে হচ্ছে জিনিস শেষই হচ্ছে না, এত জিনিস একটা মেশিনে। অনেক কম মূল্যে এই মেশিনটা আপনারা পাচ্ছেন। অনেক কম প্রাইসের ভিতরে আপনারা এই মেশিনটা পাবেন। আমরা দেখি এখানে এবং সরাসরি দেওয়া আছে, এটা হচ্ছে 7 হর্স পাওয়ার, একদম ডিরেক্ট 7 হর্স পাওয়ার, কোনো প্রকার কম বেশি নাই। আর এখান থেকে হচ্ছে আপনার স্টার্ট, এটা 10 স্টার্ট। তো এটা হচ্ছে আপনার মেশিন। যেহেতু মেশিনটার চাকা সেট নাই, এর জন্য মেশিনটাকে আসলে এক সাইড করেই রাখতে হচ্ছে। অবশ্যই আমরা মেশিনটাকে আপনাদেরকে স্ট্যান্ড করে যখন সেট করে আপনাদেরকে দেখাবো, তখন মেশিনটা খুব সুন্দরভাবে দেখতে পাবেন। দেখেন এখানে খুব স্ট্রংলি ফিটি ব্যবহার করা হয়েছে, যেটা আপনি যে কোনো সময় আপনার যে কোনো প্রয়োজনে আপনি এখানে চেঞ্জ করতে পারেন যে কোনো প্রবলেমে। এবং এর সামনে দেখেন, আপনার এর সামনে আলাদা একটা এক্সট্রা জায়গা আছে। এই জায়গাটায় আপনি আপনার যে ধান কাটার যে রিফারগুলো আছে, এই রিফারগুলো আপনি ঠিক এখানে আপনি সেট করতে পারবেন, যেটা অন্য কোনো অ্যাভেলেবেল মেশিনে পাওয়া যায়। এবং এটা উন্নত ধরনের কার্বোরেটর এখানে ব্যবহার করা হয়েছে, আপনার উন্নত কুলার ব্যবহার করা হয়েছে, সব কিছুই এখানে উন্নত ব্যবহার করা হয়েছে। এবং এটা হচ্ছে আপনার স্পার্ক প্লাগ। এটা এই মেশিনটা গিয়ার এবং পুরো স্ট্রং গিয়ার, এটা হচ্ছে আপনার গিয়ারের নাট। তো আপনি স্ট্রংলিভাবে স্মুথলিভাবে দেখেন কতটা শক্তিশালী একটি ইঞ্জিন এখানে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 4 স্টকের একটি ইঞ্জিন, 212 সিসি 4 স্টক ইঞ্জিন। মেশিনটার ওয়েট আছে হচ্ছে আপনার 65 কেজি, এবং 65 কেজি এই মেশিনটার ওয়েট, এবং 212 সিসি ইঞ্জিন। এবং এখানে আপনি 32টা ফাল ব্যবহার করতে পারতেছেন, 32 ফাল। এবং 32টা ফাল আপনার হাইটে আপনি ইজিলিভাবে 3 ফুটের মতন হবে। এবং এটা আপনি কমপক্ষে 10 থেকে 12 ইঞ্চি আপনি চাষের ডিপ করতে পারতেছেন খুব সহজে। এছাড়া আপনি এই মেশিনটায় আমি একটা হেড দেখাচ্ছি আপনাদের, যে হেডটা অবশ্যই এই মেশিনের সাথে না, তারপর আমি আপনাকে দেখাই, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে এটা দিয়ে আপনি এই যে পটেটো ড্র্যাগার, এই পটেটো ড্র্যাগার, এটা আলু তুলতে পারবেন। আলু, পেঁয়াজ, রসুন, এগুলো সব কিছু এইটা দিয়ে আপনি খুব সহজে এটার পিছনে ব্যবহার করে আপনি খুব সহজে এটা তুলতে পারবেন। তো যাদেরকে মূলত এই জমিটা, এটা দিয়ে আপনি জমিও চাষ করতে পারবেন, এটা দিয়ে আপনি আলু তুলতে পারবেন, এটা দিয়েই পেঁয়াজ তুলতে পারবেন, সব কিছুই একটা মেশিন দিয়ে আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। তো যারা আসলে কম বাজেটের ভিতরে পাওয়ার টিলার মেশিন খোঁজ করতেছেন, তারা অবশ্যই এই মেশিনটার রেট আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, কারণ মেশিনের রেট অনেক সময় আপ ডাউন হয় ডলারের আপ ডাউনের কারণে। তো এর জন্য আমরা ভিডিওতে রেট বলি না, আমরা অবশ্যই ওয়েবসাইটে রেট দেওয়া থাকে, অবশ্যই ওয়েবসাইট দেখে নেবেন। তো এই মেশিনটার পুরো সেট আপ করে আমরা আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে, যে কীভাবে এই মেশিনটা সেট আপ করতে হয়। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং এই মেশিন সম্বন্ধে আরও বিস্তারিত জানতে এবং এই মেশিনটা কীভাবে ব্যবহার করবেন তার সব কিছু দেখতে সবসময় আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর সবসময় আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।